মায়াবতী, তোমাকে ভালোবেসে নিজেকে ক্ষতবিক্ষত করেছি বহুবার, অথচ তুমি ফিরে তাকাওনি শুধু একটিবার। কষ্ট পাবো জেনেও সে আমাকে কষ্ট দেয়। হয়তো এটাই আমার প্রতি তার ভালোবাসা। আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো। এভাবে কষ্ট না দিলেও পারতাম। সময় পাইলে ভাইবো মানুষের জীবন নিয়ে কয়দিন খেলবা। মায়ায় পড়া বারণ, কারণ মায়া হৃদয় ভাঙ্গার কারণ। এখন সবার থেকে নিজেরা সরায় নিছি, একাকিত্ব গ্রহণ করতে শিখে গেছি। জীবন সুন্দর আমি জানি, কিন্তু আমি উপভোগ করতে ভুলে গেছি। তোমার আমি হারাইতে চাই না, ধৈর্য রাখতে চাই, কিন্তু তুমি যদি নিজেই না থাকো, রাখার ক্ষমতা আমার নাই। সবাই সবার প্রয়োজনে ব্যবহার করছে আমার, আর আমি শালা ভাইবা গেছি যে সবাই ভালোবাসছে আমার। পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে। আপনার মায়ায় পইরা কাফন ছাড়াই দাফন হয়ে গেল। কেউ পায় না, আবার কেউ পায়া মূল্য দিতে জানে না। সারা জীবন তোমার হাত ধরে থাকতে চেয়েছিলাম, তার আগেই তুমি আমার হাত ছেড়ে দিলা। সারা জীবন তোমার পাশেই থাকতে চেয়েছিলাম, তার আগেই তুমি আমাকে ছেড়ে চলে গেলা। আপনি আমার সেই মায়া, যাকে ভোলা কখনোই সম্ভব না। পারলে আমার একটু ভালোবাসো। ঘৃণা তো কম বেশি সবাই করে। হারাই গেলে আগেই হারাই যাইতা, মায়া আবার হারাইলে কিন প্রিয়। তুমি ছেড়ে যাবার পর এমন মনে হয় জীবিত থাকার চেয়ে মৃত্যুবরণ করাই শ্রেয়। যার পাশে আপনি অন্য কারো ছায়াও সহ্য করতে পারবেন না, তার পাশে একদিন অন্য কাউকে সহ্য করতে হবে। এইটাই সেই জিনিস ভাই, যেটাকে মানুষ ভালোবাসা বলে।